হয় এই অল্প অল্প করে কাছে এসেছি অল্প অল্প করে ভালোবেসেছি তবে না যদি শেষ হয় না যদি শেষ আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি গো এত খুশি এত আনন্দ আমার কপালে সইবে তো বেহুলা এই বলো না তুমি আমায় কতটা ভালোবাসো তুমি শুনতে চাও আমি তোমায় কতটা ভালোবাসি বলো তাহলে শোনো আর শোনো না সাগরের মতাই গভীর আকাশের মতো আসি আমারই প্রেম আমি তোমাকে দিলাম তোমারই আছি আমি তোমারই ছিলাম তোমারই আছি আমি তোমারই ছিলাম সাগরের মতো আকাশের মতো আসি আমারই প্রেম আমি তোমাকে দিলাম তোমারই আছি তোমারই ছিলাম তোমারই আছি তোমারই ছিলাম সাগরের মতো তোমারই ছিলাম তোমারই আছি আমি তোমারই ছিলাম সাগরের মতো আকাশের মতো আসি আমারই প্রেম আমি তোমাকে দিলাম তোমারই আছি তোমারই ছিলাম তোমারই আছি আমি তোমারই ছিলাম তোমারই আছি আমি তোমারই ছিলাম সাগরের মতো আজ আমি ভীষণ ভীষণ ধন্য তোমাকে পেয়ে তোমাকে নিয়ে না তোমাকে নিয়ে আমি একটা ভালোবাসার ভাষা বাঁধবো গো একটু করে তাকিয়ে দেখো এখনো যে অনেক রাত বাকি আছে আমার একটা ছোট্ট মনের আশা পূর্ণ করবে
কি বলো না? তাহলে শোনো বেহুলা, মনে বড় আশা আমি তব সাথে খেলিব পাশা। না শুনি না, এ তুমি কি বলছো? এই বাসর ঘরে তুমি আর আমি বন্ধু আছি, আজ আমার সাথে পাশা খেলবে? ওগো তুমি কেন বুঝতে চাইছো না? ওই পাশাতে হেরেছিল কুরু আর পাণ্ডব, তাই বলছি আমি পাশা খেলবো না। বেহুলা, তুমি না আমায় কথা দিয়েছো আমার মনের আশা তুমি নিরাশা করবে না, তাহলে কেন? এসো না, এসো না বেহুলা, লোহার বাসর ঘরে আমরা একটু পাশা খেলা করি। বেশ বেশ। ওগো আজ তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী, তাই যদি হয় এই বাসর ঘরে আমি পাশা খেলবো। আমি পন্ডিকে পাশা খেলবো। পন সত্যই তো, পন না রাখলে কোনো খেলার মজা হয় না বেহুলা। আমি কি পন রাখি, কি পন রাখি? বেহুলা আমি পেয়েছি, আমি পন রাখছি। আমি যদি পাশা খেলা করে তোমার কাছে হেরে যাই, প্রভাত কালে তোমার হাতের শঙ্খ শীতের সুন্দর ওই পরনের শাড়ি কিনে দেবো বেহুলা। তাই বুঝি? তুমি যদি আমার কাছে হেরে যাও কি দেবে বলো? অবশ্যই এই বাসর ঘরে কি আছে আর আমি তোমারই কি দেব গো? এই বাসর ঘরে আমি যদি পাশা খেলে তোমার কাছে হেরে যাই না স্বামী গো, তোমার ওই শ্রীচরণে আমি দাসী রব গো। আরে কি করছো গো? তোমার স্থান আমার পায়ে নয়, আমি যে তোমায় ভালোবেসে বিয়ে করেছি। জানো বেহুলা, এই দুনিয়ায় ভালোবাসার মানুষটাকে পাওয়া সেটা অনেকটাই ভাগ্য। তাই আমি অনেকটাই ভাগ্য করেছিলাম, তোমার মতো জীবন সঙ্গিনীকে আমি স্ত্রী রূপে পেয়েছি বেহুলা। আমার জীবন ধন্য হয়ে গেল বেহুলা। তাই তোমার স্থান আমার পায়ে নয়, তোমার স্থান আমার কোথায় জানো? কোথায় বলো না? এইখানে। এই নির্জন বাসনে এসো, আজ আমরা দুজন পাশা খেলা শুরু করি। তাহলে চলো পাশা। পাশা খেলি এই লোহার বাসর, ও বাসর ঘরে গো। আরে চলো না, আরে চালো চালো এ হো প্রাণ নহনা আশা ঘুমি চালো গো। যাও রে পাশা কাছে গো, সোজা করে চালো পাশা ধরতে যেন পাহাড়ি গো। আর এই তো চলো বেহুলা বলি আরে ওরে বেহুলা। এই তো ধরলাম পাশা ধরতে বলে যেহেতু পাহাড়ি গো। তুমি এবার চালবে পাশা, আমি এবার ধরবো গো। যাও রে পাশা খেলে দুলটা কাছে গো। দুষ্টু সোজা চালো গো। এসো কি বলিব একবার গেলাম গো। চলো না। দেখতে দেখতে তোমার কাছে আমি দুবার হেরেই গেলাম বেহুলা। বাকি আছে একটি পারো। আমার মনে বলছে ট্রেনের পর আমি জিতে যাবো আর তুমি হেরে যাবে বেহুলা। তুমি হেরে যাবে আমি জিতে যাব। আমি বলছি বেহুলা তুমি আমার কাছে হেরে যাবে। বলছি তো, কারণ আমার পিতা পরম শিব শঙ্করের ভক্ত, আমি পরম শিব শঙ্করের ভক্ত। এই শিব শঙ্করকে শপথ নিয়ে বলছি বেহুলা আমার কাছে তুমি হেরে যাবে, হেরে যাবে, হেরেই যাবে। তুমি কেন বুঝতে চাইছো না? আমি হলাম মা মনসার দাসী, তাই বলছি তুমি হেরে যাবে আমি জিতে যাব। তাহলে এসো বেহুলা, কে জেতে কে হারে এখনই প্রমাণ হয়ে যাবে। হে পাশা খেলবো গো আমি তোমারই সহনে, পাশা খেলবো গো আমি তোমারই সহনে। আমি পাশা খেলবো গো বেহুলা তোমারই সনে, আমি পাশা খেলবো গো বেহুলা তোমারই সনে। এসো সোজা করে চালো পাশা, সোজা করে চালো পাশা, আমি ধরবো গো। আমি পাশা খেলবো গো বেহুলা তোমারই সনে, পাশা খেলবো গো বেহুলা তোমারই সনে। এসো
এই তো ধরলাম পাশারে ঘুরতে, এই তো ধরলাম পাশারে ঘুরতে, আমি হি চালবো গো। আমি স্বামী, এসো না। ও বেহুলা, তোমার ইশারা এসো। বেহুলা, তোমার মুখের কথা সত্য হলো, শত চেষ্টা করে অন্তত আমি একটিবার জিততেই পারলাম। বেহুলা, আমি হেরে গেছি তো কি হয়েছে? আমি না তোমায় কথা দিয়েছি, প্রভাত কালে তোমার হাতের শঙ্খ শীতের সিন্দুর বরণের শাড়ি আমি তোমায় কিনে দেবো। বেহুলা, তবু সাথে বাসা খেলা করে আমি যে বড় ক্ষুধার্ত। এই বেহুলা, তুমি আমায় কিছু খেতে দাও না গো। না স্বামী না, এই তুমি কি বলছো? তুমি কেন বুঝতে চাইছো না? এই বাসার ঘরে আমি তোমার কি খেতে দেবো? স্বামী গো, বেহুলা, স্বামী। তুমি যে সতী মায়ের সতী কন্যা, লোহার গোড়ায় রন্ধন করে তুমি আমায় বিবাহ করেছিলে। বেহুলা, খোদার যন্ত্রণা যে বড় ভয়ঙ্কর যন্ত্রণা। বেহুলা, দাও না, তুমি আমায় কিছু খেতে দাও না। বেহুলা, ওগো স্বামী, এই বাসার ঘরে আমি তো কোনো উপায় দেখতে পাচ্ছি না গো। উপায়? স্বামী, উপায় একটি আছে বেহুলা, বড় কঠিন। তুমি পারবে তো? কি কি বলো? বেশ লক্ষ্য করে তাকিয়ে দেখো, মঙ্গল হাড়িতে রয়েছে চাউল ডাউলা, 3টা নারকেল। 3টা নারকেল ভেঙে নারকেলে জল দিয়ে চাল ধৌত করে তোমার শাড়ির অঞ্চল ছিঁড়ে ওই যে প্রতিবেশীকে থেকে অগ্নিদগ্ধ করে রন্ধন করে তুমি আমায় কিছু খেতে দাও। বেশ স্বামী, বেশ। ওগো, আজ তোমার কথা মতো এই বাসার ঘরে আমি তোমার রন্ধন করে খেতে দেব। বেশ বেহুলা, স্বামী। ততক্ষণে যাই পালঙ্কে নিদ্রায়। তোমার রন্ধন শেষে যেন তুমি আমায় ডাকতে ভুলো না। বেশ পিতা আদেশ করে গেছে আজ রাতটা দুজনে জেগে কাটিয়ে দেবো। তুমি রন্ধন শেষে যেন তুমি আমায় ডাকতে ভুলো না বেহুলা। স্বামী, স্বামী, জানো বেহুলা, স্বামী গো, আমার জীবনে এত আনন্দের দিন আসবে কোনোদিন স্বপ্নে ভাবিনি গো। কিন্তু কেন জানি না বেহুলা, এত আনন্দের মাঝে মনটা খুব বারে বারে কু গাইছে গো। হ্যাঁ বেহুলা, জানি না ওই নিয়তি কি কপালে রেখেছে আমার। তাই যাওয়ার পূর্বে না আমি তোমাকে আবার সাবধান করে দিয়ে গেলাম, তোমার রন্ধন শেষে যেন তুমি আমার ডাকতে ভুলো না বেহুলা। তোমার রন্ধন শেষে যেন তুমি আমার ডাকতে ভুলো না। বেশ স্বামী। তোমার রন্ধন শেষে যেন ডাকতে ভুলো না বেহুলা। তাই তো বিহুলে লক্ষ্মীর দরজায় সুখে নিত্যায় সাঁওতালি পর্বতের লোকদাসী এই নিশি যদি প্রভাতে পরিণত হয়ে যায়, পূজা পাবো না আমি ধরনের বুকে। তাই যে কোনো উপায় ছলে বলে কৌশলে লক্ষ্মীন্দরকে পৃথিবীর মাঝে তো সরাতে হবে। কিন্তু এখন আমি কি করি, কি করলাম মনে পড়ে যাচ্ছে না তো, না তো, না তো। তাকে দেখ, তাকে দেখ। হ্যাঁ দিদি, সাঁওতালি পর্বতের লৌহবাসী ঘরে বেহুলা লক্ষ্মীর দরজায় সুখে নিদ্রায়। বলতে পারিস না আমি কিবা করি? ও দিদি তুমি কোনো চিন্তা করো না, এই মুহূর্তে বঙ্কুরাজকে পাঠিয়ে দাও বাসরও মাঝে। বেশ, তুই এখন আইসি কে? বেশ দিদি। তাই তো বিলম্ব নাহি প্রয়োজন। এই নিশিতে এই মুহূর্তে বঙ্করাজকে স্মরণ করে পাঠাবো সেই সাঁওতালি পর্বতে। বঙ্করা ওগো জননী, বঙ্করাজ কিসের কারণে করে আছো মোর স্মরণ? তাকে দেখো বঙ্করাজ সাঁওতালি পর্বতের লঘুবাসী ঘরে বেহুলা লক্ষ্মীর দরজায় সুখে নিদ্রায়। লক্ষ্মীকে ধ্বংস করি আমার পূজার প্রচার করো এই বিশ্ব সংসার মাঝে। তাই যদি হয় ওগো জননী, আমাকে প্রাণ ভরে করো আশীর্বাদ। প্রাণ ভরে আশীর্বাদ করি বঙ্করাজ, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
বাসের বাইরে কি যেন সারাচ্ছে না না, আমি এই দুয়ারটা খুলে দেখি, দেখি বাসের বাইরে কে। একে দাদা তুমি এসেছো, আজ তাকে দেখো না, এই বাসের শান করে কাঞ্চন বাটিতে আছে তুমি, করো তুমি পার, আমি হলাম মনসা দাসী, তোমার গলায় দিলাম সুবর্ণের সারাশি, বন্ধু থাকো এই বাসর ঘরে। আর ভুল একের পর এক নাক বন্ধ করে রেখেছি বাসর মাঝে, বলতে পারিস এখন আমি কি বা করি? আর যে কোনো উপায় নেই দিদি, তবে একটি উপায় আছে, এই মুহূর্তে কালিনীকে স্মরণ করে দাও বাসরের মাঝে। না তো, কালিনী হলো দুপুরি নাগের জননী, সে সহজে খেতে পারবে না সন্তানের মাথা, সে যদি না যেতে চায় তাহলে উপায় কি? আমি এনেছি দিদি, এই শঙ্কর মাঝে চাবুক দিয়ে মারতে মারতে ওকে পাঠিয়ে দেবে ওই বাসরের মাঝে। বেশ, দিয়ে যাবো তোর হাতের চাবো, বেহুলা তুমি যদি জেগে থাকো তাহলে আমি পূজা পাবো না ধরনী মাঝে, তাই এই নিশিতে তোমাকে আমি জাগরণ করে আর থাকতে দেব না, তাই তোমার চোখে এই মুহূর্তে আমি দিয়ে দিলাম মায়া নিদ্রা কালিনী। হাজি কোথা বেটি কাল লাগে রে, আজ এসো তাহারা তোরে, পহরবি পদেব দিয়া কালী তাই ডাকি তোমারে, ভীষণ হেরি বদন এখানে কি ভেতু জানিতে পারি মা, কেন তো চিন্তিত ব্যাকুলতা মন তোমার, কি হয়েছে মা গো, কেন মনে অসময় কইল তো শরণ জননী? আজ আমি বড় বিপদে পড়ে তোকে যে স্মরণ করেছি কালিনী, তাকে মা তাকে দেখ কালী সেই সাঁওতালি পর্বতে লুহু বসে ঘরে, মা বেহুলা লক্ষ্মীর দরজায় কেমন সুখে নিদ্রা, মা লক্ষ্মীকে দংশন করি আমার বাজার বাজার করে সংসার থামে না। না মা না, এ তুমি কি বলছো মা? সাঁওতালি পর্বতে লাগাবে হলে লক্ষ্মীন্দর, সেই লক্ষ্মীকে আমায় দংশন করতে হবে কেন মা? কেন তোমার তার শত শত নাগ আছে, তুমি তাদেরকে পাঠিয়ে দাও না মা, তারা নির্ভীক রীতিতে দংশন করে ফিরে আসবে মা। কালিনী মা গো, তোর পূর্বে আমি 3 প্রহরে 3 ফণিকে পাঠিয়েছিলাম, কিন্তু তারা যে কেউ ফিরে আসে না কালিনী মা, তাই তোকে যেতে হবে সেই সাঁওতালি পর্বতে লঘু বাসর ঘরে। অন্য আদেশ করে আমাদের অনিরত ছিল করিব পালন এবং নতুন করিব পালন মা, পারিব না মা, পারিব না, বিনা কারণে বিনা অপরাধে ওই স্বর্ণপুর লক্ষ্মীকে আমি দংশন করতে পারিব না। মায়ের মন্দিরে আসা যতটা সহজ, তুই যখন যাবি না কালিনী তাহলে তাকে দেখ, হাতে আছে ব্যাটটা, আজ এই ব্যাটটা দিয়ে আঘাত করতে করতে তোর শরীরটাকে আমি যে ক্ষত বিক্ষত করে দেবো।
যাবি না তাই না কালিনী? না মা না। তাহলে সহ্য কর তোর এই মায়ের আঘাত। বলেছিলাম না মায়ের কথা বাবা ধরতে যাস না, প্রাণে মারা যাবি। এখন সময় আছে, বল তুই যাবি কিনা? বল যাবি? তুমি একটু নিষ্ঠুরিনী দয়াহীনী পাষাণী জননী। তোমার বিবেকে দয়া মায়া মমতা বলে কিছু নেই। আজ নিজ মা হয়ে নিজ সন্তানের গায়ে এমনি ভাবে চাবুকের পরে চাবুকে মারতে পারলে মা, আবার পারিব না খেতে অবসরকার রই জীবনে ধরে কালী কালিনী তোকে যে পারতে হবে কালিনী। পাছাড় পাছাড় যাহা বহলাই গায়া মহি বল মাম, যাহা বহলাই গায়া মহি বল মাম, সব সহিব এই জীবনে। জননী হয়ে কেমন ব্যথা দিস মা সরকারে প্রাণ জননী উদন্তি হয়ে কেমন ব্যথা দিস মা সরকারে প্রাণ। প্রভাত কাম বিকাদ বিষণকার, প্রভাত কাম বিকাদ বিষণকার, হালা খাই বলে জীবনে ধরে পারিব না কালে। তুই যদি না লক্ষ্মীকে ধ্বংস করিস তাহলে পূজার হবে তার হবে না বিশ্ব সংসার মাঝে। তাই মা হয়ে তোর কাছে আমি করে বিনতি করছি কালী, লক্ষ্মীকে ধ্বংস করে বাসন ছাড়া কর। না জনি না, কেন বুঝতে চাইছো না মা? আমি শুধু করি না গেলে মাতা, তুমি বলতে পারো মা আমি আগে মা হয়ে কেমন করে আরেক মায়ের সন্তানকে আমি খেয়ে আসবো মা? আমি যদি বিনা কারণে বিনা অপরাধে ওই স্বর্ণবর্ণ লক্ষ্মীকে আমি দংশন করে ফিরে আসি, তাহলে আমার বিবেকে আমাকে প্রশ্ন করবে জননী, আমাকে ধিক্কার দিয়ে বলবো রে কালিনী লক্ষ্মী যদি তোর সন্তান হতো তাহলে তুই কি পারতিস এমনি ভাবে তার বিয়ে ফুলচন্দ্রী মারাতে দর্শন করে পালিয়ে যেতে? না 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 জননী না, আমি বারে বারে আমার বিবেকের কাছে হেরে যাচ্ছি জননী, আমি পারবো না। তুই কেন পারবি না? পরশুরাম যদি পিতৃ আদেশে মাতৃ হত্যা করতে পারে তাহলে তুই কেন পারবি না কালিনী? আমি মা হয়তো আদেশ করলাম কালিনী, স্বর্ণবর্ণ লক্ষ্মীকে দংশন করে আমার পূজার প্রচার করে তুই যখন সংসার জুড়ে পরশুরাম যেমন মাতৃ হত্যা করেছিল এই কথা স্ত্রীলোকের কারণে অজানা নাই মা। একটি বারের জন্য নিজের বিবেককে প্রশ্ন করে দেখো তো মা, সেই পরশুরাম যত করে তার মায়ের চরণে গিয়ে শরণাগত হয়েছে, সেই পরশুরাম পাপ হতে মুক্ত পাইনি মা। মা হয়ে সন্তানকে সেই পাপের মুখে ঠেলে দিচ্ছ মা। না আমি পারবো না জননী, পারবো না। তুই সহজে পারবি না তাই না কালিনী?
যে সন্তান মায়ের কোনো কথাই শোনে না, মায়ের কোনো কাজেই লাগে না, সেই সন্তানকে আমি বাঁচিয়ে রাখবো না। দেখ আজ তোর হস্তপাত বন্ধন করে তেমন আমি সাগরের জলে চুবিয়ে মারি। তুই যাবি না, বেশ তাহলে দেখ তোর মাথার কত ভয়, কত ভয়ঙ্কর নারী হতে পারে। তুই আমার কোনো কথা শুনবি না তাই না কালিনী? মা হয়ে তোর কাছে আমি করজোড়ে মিনতি করে বলেছিলাম লক্ষ্মীকে দর্শন করতে, কিন্তু তুই কোনো কথা শুনিস না। তাই তুই যখন আমার কোনো কথা শুনবি না তোকে আমি বাঁচিয়ে রাখবো না। তোর এই কালিনী নাম আমি ধরনের মাছ মুছে দেবো, সরিয়ে দেবো তোর এই কালিনী নামক নাম। এখন সমাজ বল কালী তুই যাবি কিনা? যাবি না? তাহলে দেখ তোর হস্তপাত বন্ধন করে আজ আমি কেমন সমুদ্রে জলে জায়গা চুবিয়ে মার। তুমি কেন বুঝতে চাইছো না মা? তুমি কেন বুঝতে চাইছো না? এমনি ভাবে মা হওয়া যায় না মাগো, এমনি ভাবে মা হওয়া যায়। তুই কি বলতে চাস কালে? মা হতে গেলে তার মধ্যে মাতৃত্বের বোধ থাকা চায়, স্নেহ মমতা ভালোবাসা থাকা চায়। অপরের দুঃখে দুঃখী হতে হয়, অপরের সুখী সুখী হতে হয়, তবে না তাকে প্রকৃত মা বলা হয় জননী। অপরের চোখে ছিনে নিয়ে নিজের সঙ্গে মুখে বিলাস করতে নেই মা, বিলাস করতে নেই। মা কাকে বলে তুমি জানো? কাকে বলে? যে মা 10 মাসে 10 দিনে যে সন্তানকে জঠরে ধারণী করে, 10 মাসে 10 দিন পরে সেই মাছগুলো সেই সন্তানটাকে পৃথিবীর আলো দেখায়, সেই মাছগুলো সেই সন্তানটাকে ছোট্ট থেকে লালিত পালিত করে সামান্যকে পরিণত করে। ওই মায়ের মুখ থেকে যদি ওই সন্তানটা চিরদিনের মতো হারিয়ে যায়, একজন প্রকৃত মাই বলতে পারবে একটা সন্তান হারা কত জ্বালা, একটা সন্তান হারা কত যন্ত্রণা। তুমি কি করে বুঝবে মা? তুমি তো মা নাও, মারবে ডাইনি হয়ে গেছে কালিনী, বিরাক্ষস হয়ে গেছে, পিছাস হয়ে গেছে। তুমি নিজের স্বার্থ চিন্তা নেত্রী চিরবে গেছে যাই। আজ তোমাকে মামলে ডাক্তার আমায় ঘৃণা করছে। বলো তো মা, যে পুত্রের কারণে তুমি তোর সন্তানকে এমনি ভাবে চাপু করে পর চাপুকে মারছো, বলো না মা, বলো না সে পুত্র তোমার কাছে এমন কি অপরাধ করেছে? কালিনী অপরাধ লক্ষণ করেনি, করেছে রাজা চন্দ্রধর, পূজারি বিনিময় করেছে শশী হামতলা রাখা। তাই নিতে চাই আজ আমি চরম প্রতিশোধ। তাই কালী তুমি লক্ষণকে করবে বাসর ছাড়া, তবে আমি পূজা পাবো ধরনের মাঝে। চমৎকার তোমার ভাই বাবা, চমৎকার তোমার বিচার। পাপী করেছে একজন, আরে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করবে আর একজন। ওখানে জানে রে আমার পিতার পুত্র বড় হয় না বলিদান। পাপী গুরু দণ্ড দিও না মা, লোক পাপী গুরু দণ্ড দিও না। লোক বাপে গুরুদণ্ড দিতে কি কথা? তুই কি চাষটা কালিনী তোর মা দেবী বলে প্রতিষ্ঠিত ধরনের মাঝে? তুই কি চাষটা কালিনী যে চন্দ্রধরে বিনা অপমানে করেছে শিরে হামতল রাখা, সেই চন্দ্রধর নিজে হস্ত করুক সে আমারই চরণ বন্দনা। বাহ বারে পয়সা রে বাহ, আজ যে সন্তান